वेलकम फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जानाच्छी। फ्रेंड्स, आजकल क्लसटा तुम्हारे जो मोस्ट इम्पोर्टेंट क्लस एज पर रिक्वायरमेंट, तुम्हारे रिक्वायरमेंट अनुजाई क्योंकि आजकल क्लसटा नहीं। गत क्लस तुम्हारे जानते चेलम जो बर्तमान भारत सबगुलो राज्य 28 राज्य 8 केंद्रशासित अंचल राजधानी मुख्यमंत्री और राज्यपाल जो तालिका तर ऊपर को क्लस करान दरकार आना। तुम्हारा सकले ही मैक्सिमाम कमेंट्स करो जो दादा क्लसटा नहीं आसले भलो है। तो आज के लास्ट अपडेट अगस्ट सबगुलो राज्य मुख्यमंत्री राज्यपाल और कैपिटल नाम आलोचना करब। एखान जेको कम्पिटिटिव एक्साम तुम एक थेके दो नम्बर धरे रखते पर एकदम शिवर तुम्हें पा। तुम्हारा सकले जो इटा बोलार और कोई अपेक्षा रखे ना, ठीक ना। चलो तो आजकल क्लसटी खूब गुरुत्वपूर्ण, सम्पूर्ण क्लसटी अटेंड करो। हाँ, सर्वशेषे पीडिएफ्ट नहीं ने क्या आजकल क्लसर पीडिएफ तुम्हारे खूब ही गुरुत्वपूर्ण, ये हमें जी, ठीक ना। पीडिएफ्ट सम्पूर्ण नहीं ने टेलिग्राम ग्रुप थे नहीं ने, ठीक है। ओके, टेलिग्राम ग्रुपे जरा जॉइन करनी वीडियो डिस्क्रिप्शन लिंक आयतबा टेलिग्राम एपे गए कर्मवार्ता ऑनलाइन सर्च कर ले ग्रुप पे जा ग्रुपे जॉइन कर। हाँ चलो, प्रथम आज के देखो अरुणाचल प्रदेश। अरुणाचल प्रदेश राजधानी की ईटानगर, मुख्यमंत्री पेमा खांडू और राज्यपाल बी डी मिश्रा। हमें क्लसटी फटाफट एकदम करिए जाब। हाँ तुम्हारा एक ध्यान दो और पीडिएफ्ट संग्रह कर। चलो दो नम्बर आज कि देखो अंध्र प्रदेश राजधानी की विशाखापत्तनम अमरावती। हाँ जेटा कन्नूरो थे। मुख्यमंत्री की वाई एस जगनमोहन रेड्डी और राज्यपाल विश्वभूषण हरिश्चंद्र। ओके, नेक्स्ट देखो आसाम, मोस्ट इम्पोर्टेंट राजधानी दिसपुर, मुख्यमंत्री हेमंत विश्व शर्मा। हाँ देखे ने राज्यपाल जगदीश मुखी। ओके चलो परवर्ती देखो बिहार। बिहार राजधानी की पटना, मुख्यमंत्री नीतीश कुमार एवं राज्यपाल फागू चौहान। तारपर आछे कि देखो छत्तीसगढ़ राजधानी की रायपुर, मुख्यमंत्री भूपेश बाघेला एवं राज्यपाल अनुसुईया उइके। हाँ अच्छा, क्लासटी हेल्पफुल मन होले, हेल्पफुल तो 100% क्लासटी हेल्पफुल। हाँ अवश्य तुम्हारा एक लाइक कर दे। तुम्हारा क्योंकि लाइक खूब कम करो क्यों तुम्हें जेहतु लाइक करो नेक्स्ट क्लास तैरि करते हमें अनेक भल लागे मोटिवेट हई। सकले एक लाइक कर दे। हाँ चलो परवर्ती क्वेश्चन देखो, सरि परवर्ती राज्यटा गोवा, राजधानी पानाजी, मुख्यमंत्री प्रमोद सावंत और राज्यपाल पी एस श्रीधरन पिल्लई। हाँ तुम्हारा जरा हमारे चैनल नतून दर्शक तुम्हारे उद्देश्य बोलिए अवश्य चैनल के सबसक्राइब कर पशे ऑल ऑप्शनल बेल्ट के प्रेस कर रखे। तुम्हारे अनेक क्लेम जो दादा नोटिफिकेशन आसे ना क्लसर, तुम्हें सबसक्राइब कर जो ऑल ऑप्शन प्रेस ना करो तो क्योंकि नोटिफिकेशन पाना। हाँ जरा सबसक्राइब करा आज ऑल ऑप्शन चेक कर नाओ तुम्हारे प्रेस आना ना ऑल ऑप्शन के प्रेस कर रखे। हाँ सबसक्राइब कर। चलो परवर्ती राज्यटा देखो गुजरात, राजधानी की गांधीनगर, मुख्यमंत्री विजय रूपानी एवं राज्यपाल आचार्य देवव्रत। ठीक है चलो नेक्स्ट राज्य देखो हरियाणा। हरियाणा राजधानी की चंडीगढ़, मुख्यमंत्री की मनोहर लाल खट्टर एवं राज्यपाल बंदारा दत्तात्रेय। चलो परवर्ती राज्यटा देखो हिमाचल प्रदेश, राजधानी की शिमला एवं धर्मशाला। हाँ शीतकालीन एवं ग्रीष्मकालीन। अच्छा मुख्यमंत्री की जयराम ठाकुर, राज्यपाल राजेंद्र विश्वनाथ आर लेकर। हाँ चलो परवर्ती राज्य देखो झारखंड, राजधानी की रांची, मुख्यमंत्री हेमंत सोरेन एवं राज्यपाल रमेश बोस। रमेश बोस जिन त्रिपुरार राज्यपाल छिलेन किछुदिन आगे। चलो परवर्ती राज्यटा देखो मोस्ट इम्पोर्टेंट कर्णाटक की राजधानी बेंगालुर, मुख्यमंत्री की बास भाराज बुमाई। हाँ मोस्ट इम्पोर्टेंट सम्प्रति 3-4 दिन आगे उन्नी चेन्ज हो वाई एस येदियुरप्पा साहब इस्तफा देवर पर उना के किन्तु मुख्यमंत्री बनाना हो उन्नी मुख्यमंत्री पदे बसे। हाँ बसभाराज बुमाई। हाँ मोस्ट इम्पोर्टेंट इटा देखे ने मुख्यमंत्री सबसे लेटेस्ट चेन्ज जेटा हो 3-4 दिन आगे। राज्यपाल थावरचंद गहलोत। हाँ चलो परवर्ती राज्य देखो केरला,
রাজধানী কি তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারায় বিজয়ন এবং রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। হ্যাঁ চলো পরবর্তী রাজ্যটা দেখো, মধ্যপ্রদেশ, রাজধানী কি ভোপাল, মুখ্যমন্ত্রী কি শিবরাজ সিং চৌহান এবং রাজ্যপাল ফাগুভাই ছাগনভাই পাটেল। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো, মহারাষ্ট্র, রাজধানী কি মুম্বাই, মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে এবং রাজ্যপাল ভগৎ সিং কোশিয়ারি। ওকে চলো পরবর্তী রাজ্যটা কি মণিপুর, রাজধানী কি ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরন সিং এবং রাজ্যপাল নাজমা হেপটুল্লা। হ্যাঁ চলো পরবর্তী রাজ্য কি মেঘালয়, রাজধানী কি শিলং, মুখ্যমন্ত্রী কনরাজ সাংমা এবং রাজ্যপাল সত্যপাল মালিক। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো মিজোরাম, রাজধানী কি আইজল, মুখ্যমন্ত্রী জুরাত থঙ্গা এবং রাজ্যপাল হরিবাবু কাম্বাপতি। হ্যাঁ জুরাম থম্বা, হ্যাঁ মুখ্যমন্ত্রী। ওকে চলো পরবর্তী রাজ্য কি নাগাল্যান্ড, রাজধানী কি কোহিমা, মুখ্যমন্ত্রী নেফিউ রিউ এবং রাজ্যপাল আর এন রবি। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো উড়িষ্যা, রাজধানী কি ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী নবীন পাটনায়ক, রাজ্যপাল গণেশী লাল। তারপর আছে দেখো পরবর্তী রাজ্য রাজস্থান, রাজস্থানের রাজধানী কি জয়পুর, মুখ্যমন্ত্রী অশোক গেহলত এবং রাজ্যপাল কি কলরাজ মিশ্রা। চলো পরবর্তী রাজ্যটা দেখো সিকিম, রাজধানী কি গ্যাংটক, মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং এবং রাজ্যপাল গঙ্গা প্রসাদ। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো তামিলনাড়ু, তামিলনাড়ুর রাজধানী কি চেন্নাই, মুখ্যমন্ত্রী কি এম কে স্টেলিন, হ্যাঁ এবং রাজ্যপাল বানুয়ারিলাল পুরোহিত। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো তেলেঙ্গানা, রাজধানী কি হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও এবং রাজ্যপাল তামিলিসাই সুন্দরাজন। হ্যাঁ চলো পরবর্তী রাজ্যটা কি দেখো ত্রিপুরা, রাজধানী কি আগরতলা, মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং রাজ্যপাল সত্যদেব নারায়ণ আর্য। হ্যাঁ ইম্পর্টেন্ট দেখে নেবে, সত্যদেব নারায়ণ আর্য কিছুদিন আগেই, যা জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে, যেটা ভারতের আটটি রাজ্যের রাজ্যপাল চেঞ্জ হয়েছে, তখন কিন্তু তিনি ত্রিপুরা রাজ্যপাল নিযুক্ত হয়েছেন। হ্যাঁ একটু দেখে নেবে ভালো করে, ইম্পর্টেন্ট। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো উত্তরপ্রদেশ, রাজধানী কি লখনউ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আনন্দিবেন পাটিল। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো উত্তরাখণ্ড, রাজধানী কি দেরাদুন, মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এবং রাজ্যপাল বেবিরানী মৌর্য। চলো পরবর্তী রাজ্যটা কি দেখো পশ্চিমবঙ্গ, রাজধানী কি কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যপাল জগদীশ ধনখড়। হ্যাঁ আর তোমাদেরকে বলি, যারা নতুন দর্শক এবং যারা পুরানো দর্শক, এখনও আমাদের বুকটি তোমরা সংগ্রহ করনি বা বুকটি বাই করনি, ত্রিপুরার মধ্যে মোস্ট এক্সপেক্টেড এবং মোস্ট ইম্পর্টেন্ট বুক হলো অল ইন ওয়ান, বেস্ট এলডিসি এবং এমটিএসের জন্য বেস্ট বুক। এই বুক ত্রিপুরার মধ্যে নাম্বার ওয়ান সেলিং এবং ট্রাস্টেড বুক, তোমরা যাচাই করে দেখবে যে কোনো জায়গায় দেখবে অল ইন ওয়ান, অল ইন ওয়ান। এখানে আমরা সবগুলো সিলেবাস একদম সুন্দরভাবে, যারা এই বুকটি নিয়েছো তোমাদের ফিডব্যাক খুবই, মানে আমি খুবই উৎসাহিত ফিডব্যাক পেয়ে, সকলেই সুন্দরভাবে ফিডব্যাক দিচ্ছ যে দাদা বুকটি পাওয়ার পরে মনের মধ্যে একটু আশা জেগে গেছে যে না আমি এলডিসি আর এমটিএস এক্সাম ক্র্যাক করতে পারবো, আমি জব পেতে পারবো। এত সুন্দরভাবে কোশ্চেনগুলো দেওয়া আছে, তোমাদের একদম সিলেবাস অনুযায়ী টপিক ধরে ধরে তুমি বুকটি যারা পেয়েছো তারাই জানো, যারা বুকটি নেওনি আমি বলবো 299 টাকা বুকটি রেট রাখা হয়েছে, বেশি রাখা হয়নি, তুমি বুকটি অবশ্যই নিয়ে নাও। কোনো কোচিং সেন্টার থেকে যদি তুমি সাজেশান কিনতে চাও মিনিমাম 10-12 হাজার টাকা লাগবে তোমার, এটা মনে রাখবে। আর এখানে সাজেশান বুক তোমরা পাচ্ছ 299 টাকার মূল্যে, ত্রিপুরার মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং বুক অল ইন ওয়ান ফর এলডিসি এবং এমটিএস এক্সাম 2021। পরীক্ষার পরে যারা নেওনি, পরীক্ষার পরে দেখবে তোমরা খোঁজখবর নিয়ে দেখবে যে আমাদের থেকে এখানে আমাদের টার্গেট
70 থেকে 80%, 72 শুনো 72-80% তোমাদের কমন দেবই আমাদের গ্যারান্টি, ঠিক আছে? পরীক্ষার পরে মিলিয়ে নেবে। যারা বাই করোনি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, আজকে কত তারিখ হাতে যে সময় আছে আরামসে বইটি কভার করতে পারবে যদি তুমি ঘরে প্রত্যেক দিন 5-6-7 ঘন্টা করে স্টাডি করো। এই কিছুদিন 5-6-7 ঘন্টা করে স্টাডি করা করতে হবে যদি জব পেতে যাও। একটি গভর্নমেন্ট জব কিন্তু পাওয়া মানে কি সারা জীবনের জন্য সিকিউর, এটা মনে রাখবে। বইটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পাবে। আমি জানি লিঙ্ক অনেক সময় ডিস্টার্ব করছে, হ্যাঁ, যদি লিঙ্কটি ডিস্টার্ব করে আমাদের সঙ্গে টেলিগ্রামে কন্ট্যাক্ট করে তুমি আমাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট পে করে টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবে। বুকটা কিন্তু ই বুক অ্যাজ এ পিডিএফ, মনে রাখবে এটা ফিজিক্যাল কোনো বুক না, ঠিক আছে? মোবাইলে রেখে আরামসে তুমি স্টাডি করতে পারবে। ওকে, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পাবে, এক্ষুনি নিয়ে নাও, যারা নাওনি কাজে আসবে, পরীক্ষার পরে কথাগুলো মিলিয়ে নেবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন দেখি আমরা। চলো নেক্সটে দেখছি আমরা কি কেন্দ্রশাসিত অঞ্চল। হ্যাঁ, ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে সেই কেন্দ্রশাসিত অঞ্চলে দেখো আন্দামান নিকোবর। আন্দামান নিকোবর কি, রাজধানী কি পোর্ট ব্লেয়ার, রাজ্যপাল কে অ্যাডমিরাল দেবেন্দ্র কুমার যোশী। হ্যাঁ, চলো পরবর্তী রাজ্যটা দেখো চণ্ডীগড়। রাজধানী কি চণ্ডীগড়, রাজ্যপাল শ্রী বিপি সিং বদনুর। হ্যাঁ, আরেকটি কথা, এই আমাদের যে বুকটা এটা কিন্তু ইংলিশ এবং বেঙ্গলি দুটি ভার্সনই, একটি বুকের মধ্যে দুটি ভার্সন একসঙ্গে পেয়ে যাবে, বেঙ্গলি প্লাস ইংলিশ। ওকে, চলো নেক্সট দেখো দাদরানগর হাভেলি। রাজ্যপালকে সিলভাসা এবং সরি এই রাজধানী সিলভাসা এবং রাজ্যপাল শ্রী প্রফুল্ল খোড়া প্যাটেল। ওকে, চলো পরবর্তী কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু অ্যান্ড কাশ্মীর। রাজধানী গ্রীষ্মকালীন শ্রীনগর এবং শীতকালীন হলো জম্মু। রাজ্যপালকে মনোজ সিনহা। হ্যাঁ, দেখো পরবর্তী কেন্দ্রশাসিত অঞ্চল রাজধানী কাভা রাত্রি। রাজ্যপাল শ্রী প্রফুল্ল খোড়া প্যাটেল। হ্যাঁ, চলো পরবর্তী কেন্দ্রশাসিত অঞ্চল দেখো পুদুচেরি। রাজধানী কি পুদুচেরি, রাজ্যপাল তামিলিসাই সুন্দরাজন। হ্যাঁ, তোমরা ডাউট অনেকের মনে আসতে পারে যে তামিলিসাই সুন্দরাজন তো কিছুক্ষণ আগে অন্য একটি রাজ্যের বলেছিলাম, ঠিক আছে, একজন ব্যক্তি একের বেশি রাজ্যের রাজ্যপাল হতে পারে। হ্যাঁ, চলো পরবর্তী রাজ্যটা দেখো দিল্লি। দিল্লির রাজধানী কি নিউ দিল্লি, মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং রাজ্যপাল অনিল বাইজাল। ঠিক আছে, তাহলে আজকের আমাদের লেটেস্ট আপডেটে এই ছিল, এবং ক্লাসটি ভালো করে তোমরা একটু ফলো করে বা মুখস্থ করে যাবে, এখান থেকে 1 থেকে 2 নম্বর কমন পাবেই তোমরা, ধরে নিতে পারো, ঠিক আছে? আশা করি ক্লাসটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর টেলিগ্রাম গিয়ে পিডিএফটা সংগ্রহ করে নেবে। আমি এক্ষুনি ক্লাস শেষের পরেই দিয়ে দেবো, টেলিগ্রামে পিডিএফটা মাস্ট বি নিয়ে নেবে, কারণ এই পিডিএফের খুবই দরকার তোমাদের। হ্যাঁ, যারা জয়েন করোনি টেলিগ্রামে জয়েন করে নেবে, কর্মবার্তা অনলাইন সার্চ করলে টেলিগ্রামে পেয়ে যাবে। আর বুকটি তৎক্ষণাৎ নিয়ে নাও, স্টাডি শুরু করে দাও। হ্যাঁ, যে সময় আছে আরামসে সাকসেস পেতে পারো। তাহলে বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।